গুড আফটারনুন বন্ধুরা। আগের ব্লগটা যেহেতু আমি এই পার্ক থেকেই শেষ করেছিলাম, তাই আজকে শুরুটাও এখান থেকে করলাম। আর আগের দিন তোমাদের সবাইকে কথা দিয়েছিলাম নদীর পাড়ে নিয়ে যাব, তো চলো নদীর পাড়েই যাওয়া যাক। সব থেকে ইন্টারেস্টিং কোন জিনিসটা বলো তো, এই যে দরজাটা খুললে এরকম এরকম সিঁড়িতে উঠে তারপরে আমাদের রুম, একটাই রুম। বেশ মজার কিন্তু ব্যাপারটা, আমি এই প্রথম দেখলাম। মানে বৈদিক ভিলেজে দেখেছি, বাট নিচটাও ধরো ওরকম ড্রয়িং রুম থাকে, বাট এটা একদম অন্যরকম। দেখো ঘুরতে এসেও কিন্তু আমার এন্থুর কম নেই, আমি সঙ্গে সঙ্গে রেডি হয়ে নিলাম, খেয়ে দেই। আমরা একটা ভাবছি একটা যখন সুযোগ আছে একটা ভিডিও শ্যুট করে নিই, তবে যা মেঘলা ওয়েদার, এখনই বৃষ্টি আসতে পারে। আর ইভেন আমি একটা চিরুনি পর্যন্ত আনিনি, উইদাউট মানে চুল আঁচড়ানো ছাড়াই আমি চলে যাচ্ছি। আর দেখো কানের দুল আর হাড়ের একটা আমি এনেছিলাম, ওই পাউচটাই ভরিনি। যাই হোক, এখানে গান চলছে, বন্ধ করে দিই, না হলে কপিরাইট ক্লেম খাবো। বাইরেটা কি সুন্দর, আর কি সুন্দর হাওয়া দিচ্ছে বল মুহু, খুব সুন্দর। বা হোটেলে, আর এটা হচ্ছে আমাদের হোটেলটা। আমরা এখন বাইরে বেরিয়ে এই ভিডিও শ্যুটটা করতে যাচ্ছি। এই দেখো নদীর সামনেটা এসে গেছি, এখানেই ভাবছি এখন শ্যুটটা করবো। হ্যাঁ আমাদের মোটামুটি শ্যুট হলো কি না হলো বুঝতে পারছি না, কিন্তু জায়গাটা একবার তোমার দেখিয়ে দিই। কি সুন্দর দেখো জায়গাটা, এখান দিয়ে চড়া পড়ে গেছে, ওখান দিয়ে নৌকা ফৌকাগুলো। আর এখানে সামনে বাবাই আর মুহু যাচ্ছে। একটা পুরনো মন্দিরও আছে এখানে, কালীমার মন্দির মনে হচ্ছে। আচ্ছা, এখানে ভিডিও শুট ফুট হয়ে গেল, বেশ ভালোই হলো। একটু এদিক ওদিক, মানে উইদাউট এনি প্র্যাকটিস, ইনস্ট্যান্ট করলাম। জানি না কি আউটকাম হবে, কিরকম এডিট করতে পারবো, কিরকম কি করব, বাড়ি থেকে ভেবে আসিনি কি করব। এখানে এসে ইনস্ট্যান্ট ভাবলাম কি হয় কি না হয়, দেখতে থাকি। আপাতত লোকেশনটা জাস্ট ওয়াও, ভীষণ সুন্দর। আর এরকম নদী, আর এতক্ষণ সকাল থেকে ভীষণ গরম ছিল, এখন ভীষণ ভালো হাওয়া দিচ্ছে, খুব সুন্দর সিচুয়েশনটা। আপাতত এই শাড়ি ফাড়ি একটুখানি চেঞ্জ করে একটু ফ্রি হই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। মুহু আমাকে অনেকটা শ্যুট করে দিয়েছে আজকে। মুহু আবার খেপে যাচ্ছে, ওর পার্কে যাওয়া। কিন্তু জায়গাটা কেমন বল মুহু? একটু ভালো না। ভালো না? সকালবেলা অতক্ষণ পুলে ঝাপালি, তারপরে দুপুরবেলা পার্কে গেলি। এইদিকে হোটেল বলিনি কেন? এটা তো ন্যাচারাল বিউটি মামা, সামনে এরকম নদী, এত সুন্দর। এইসব জায়গা পাওয়া যায় না রে, সেই দারুণ জায়গা এসব। কত সুন্দর জায়গাটা, কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর সকাল থেকে যেরকম বিভৎস গরম ছিল, তারপরে একটা ওয়েদারটাই ঠিক হয়ে গেল। কি কি আরে বাবাই মানি ব্যাগ আনিনি, এনেছো? বসে থাকবি? মুহু আবার এই যেতে যেতে আবার এইটা বায়না নে, এটা তোর পারিশ্রমিক। এক প্যাকেট চিপস। অনেক পরিশ্রম করেছে, অনেক ভিডিও করে দিয়েছে। চলো, প্রশান্তরা তো এখন এলো না, গিয়ে দেখা যাক। আর হ্যাঁ খাও। আমার ভয় লাগে, শিংগুলো দেখেছো? চলো চলো, দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, আর কি সুন্দর রাস্তাটা, খুব সুন্দর রাস্তাটা। এটা আমাদের হোটেলের সামনের রাস্তাটা। থ্যাংক ইউ। হ্যাঁ চুপ করো, চুপ করো। মানে সকালবেলা এসে হ্যান ত্যান করে, এই কি সুন্দর বকগুলো, কি সুন্দর উড়লো, খুব সুন্দর লাগছে। না মোমোকেও থ্যাংক ইউ বলো, ও তো সকাল থেকে জার্নি করেছে, পুলে ঝাঁপিয়েছে, তো ওনকেই থ্যাংক ইউ। বাজে কথা। কি যেন বলে, কি বেশ দুজনই অনেক আমাকে সার্ভিস দিল, তাই না? এখন এনার্জি নেই, একটু শুতেও পারিনি এসে থেকে। না না, এখন কেউ পুলে নাবে? হোটেলে চলে এসছি, বেশ ভালোই সময়টা কাটলো বলো বাবাই। এই না গেলে, যদি হোটেলে থাকতে তাহলে তো শুয়েই থাকতে হতো চার দেওয়ালের মধ্যে। কি সুন্দর, সেই ওই হলুদ ফুলগুলো খুব সুন্দর লাগছে, এই হলুদ ফুলগুলো না এমনি কি সুন্দর হয়ে রয়েছে, ভালো লাগছে, কিন্তু ভালো লাগছে দেখতে একসাথে।
पल की। हर किसी को नहीं मिलता यहाँ प्यार जिंदगी में, खुश नसीब है वो जिनको है मिली ये बहार जिंदगी में। বেচারারা একদম ঘুমিয়ে গেছে। আর তোমরা দেখো দুজনের ঘুমের স্টাইল, পা হাত পুরো সেম টু সেম, মানে একইভাবে একই পজিশনে দুজনে ঘুমাচ্ছে, বাবা আর মেয়ে। আচ্ছা, এখানে স্ন্যাক্স এসছে আমাদের এখন এই ঝাল ঝাল আলু কাবলি, এই যে এনারা আবার ভেজ, তার জন্য ভেজ। আর আমাদের এটা আবার কি? ভেজ পাকোড়া। আচ্ছা, মুখটা দেখা যাচ্ছে না। ভেজ পাকোড়া, তাই তো? চিজ বল অর্ডার করছিল আমার ছেলে, ও যেহেতু চিজ খেতে খুব ভালোবাসে। আমরাও ভালোবাসি, কিন্তু এখন বলে যে চিজ বলটা अवेलेबल নয়। আচ্ছা, সেহেতু অগত্যা ভেজ পাকোড়া। ভেজ পাকোড়া, ওকে। আর আমাদের আছে এখানে একদম গামরা বলতে গেছি, গরমা গরম ফিশ ফিঙ্গার। অ্যাকচুয়ালি জিভে জল চলে এসে গেছে, তাই আজকে স্যালাড আছে তার সাথে সব। আর চাটা অর্ডার করা হয়েছে, আসছে। হ্যাঁ। আর এনাদের চা খাওয়া অলরেডি হয়ে গেছে, সস আছে। হ্যাঁ, খুব সুন্দর করে এটা কিন্তু সার্ভ করছে, কাসুন্দি আছে। তাই? বাহ, কাসুন্দি আর এটাতে বোধহয় টমেটো সসই থাকবে। এই আচ্ছা, সসের পটটা কিন্তু এখানে রাখলাম। হ্যাঁ, আসবে না? না, আসবে। আমাদের খাওয়া শেষ না হতে আমাদের সেকেন্ড রাউন্ড স্ন্যাক্স এর অর্ডার দিলাম। এখানে আছে ফ্রেঞ্চ ফ্রাই আর এখানে আছে বেবি কর্ন। একটু খাওয়াগুলো এবার কমাতে হবে নাকি? ডিনার টিনার করবি নাকি? ডিনার করব, কিন্তু আজকে এখন একটু খেয়ে নিই। এরপরে আবার অর্ডার দিবি নাকি? একদম। কাল সকালে উঠতে হবে, কিন্তু ভিডিও করতে হবে। মন প্রাণ খুলে হবে। ওই বলছি আমাদের ফ্লাশটা নাকি পটির ফ্লাশটা কাজ করছে। কার পটির প্লাস? কি খুলে কি এই সব কি খোলার কথা বলছিস? মন প্রাণ খুলে সবকিছু করবো। হ্যাঁ, তার মধ্যে মন প্রাণ খুলেই করা উচিত, অবশ্যই। তার মধ্যে যা যা হয় তাই, তুমি যা যা মিল করছো আমার এতে পাঠিয়ে দিস। আচ্ছা, প্রচুর স্ন্যাক্স খাওয়ার পর পেটে মোটামুটি জায়গা নেই, তাও ডিনার তো অর্ডার করতেই হবে। পেট ফেটে যাচ্ছে। তার জন্য নুডলস অর্ডার করেছি, এগ নুডলস আর চিলি চিকেন, কারণ মুহূর্ত আবার চিকেন ছাড়া চলবে না। আর মনীষারা অর্ডার করেছে আলুর পরোটা আর নুডলস। তা আপাতত আজকে আর শরীরে এনার্জি নেই, আপাতত তাড়াতাড়ি খেয়ে একেবারে ঘুমিয়ে পড়তে হবে। তো আপাতত নুডলসটা এনজয় করি। হাই গাইস, গুড মর্নিং। প্রভাত। কি সুন্দর একটা মেঘলা বৃষ্টি হাওয়া দিচ্ছে সকালে চারিদিকে। বৃষ্টি হচ্ছে ভালো। হ্যাঁ, দেখো এই কয়দিন কিন্তু রোজই সকালবেলা একটা মেঘলা করছে, তারপরে আবার রোদ উঠে যাচ্ছে। এখন আমরা ব্রেকফাস্টে যাচ্ছি, ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি আছে, তাই তো? হ্যাঁ, তো ব্রেকফাস্ট করে ভাবছি যদি সময় হয় তাহলে আরেকটা ভিডিও শ্যুট করব। তো তাই জন্য একবারে রেডি টেডি হয়ে শাড়ি ঠাড়ি পরেই বেরিয়েছি। যদি পসিবল সুযোগে সদ্ব্যবহার সব করতে হয়, এবং আমি সেটা করি, তোমরা সবাই জানো। তো চলো এখন ব্রেকফাস্ট করতে যাই। এই যে আমাদের মনীষা রানী একেবারে রেডি ফেডি হয়ে একেবারে বেরিয়ে পড়ে। মর্নিং, এটা পরের দিনে সকালবেলা। হ্যাঁ, বলেছি সেটা সকালবেলা। আর আজকের থিমটা হচ্ছে অ্যাকচুয়ালি ওর গানে আমি নাচ করব, তাই আজকে ওকে ভিডিওতে নেব যে গায়িকা গান করছে কিন্তু আর নায়িকা নাচ করছে। টেনশনে আছি, ইনফ্যাক্ট আমি বলেছি যে চুপ কর, আমি করিয়ে নেব। আমি খুব ভালো ডিরেক্টর, খুব ভালো নাহলে ডিরেক্টর। আমি নিজের থেকেই বাদ হয়ে যাব। বাজে কথা। ডিম সেদ্ধ আছে। এটা কি ওই সীতাভোগ? আচ্ছা আচ্ছা, এখানে ডিম সিদ্ধ আছে, মিষ্টিতে সীতাভোগ, তরকারি, লুচি। এরপরে বোধহয় লুচি আবার ভাজা হবে। আর এখানে ব্রেড আছে আর বাটার জ্যাম আছে। উঠবি না? হ্যাঁ হ্যাঁ, যা। উঠবি না? কি হয়েছে? ও না, থাক, এনজয় করা নিয়ে আসল ওটাই। তুলতে পারলেই সাঁতার শিখে যাবে। আমরা গঙ্গায় সাঁতার শিখেছি। আচ্ছা, আমাদের এই ভিডিও শ্যুটটা জাস্ট কমপ্লিট হলো। পুরো এই গরমে মানে এনার্জির লেভেলের, মানে মারাত্মক লেভেলের এনার্জি, কোনো
মানে আমরা করি না, আপোষ করি না বলা যেতে পারে। এই এতক্ষণ ঘেমে নে পুল বাদ দিয়ে শ্যুটটা কমপ্লিট করলাম, আর এখানে মুহু আর মুহুর বাবা সাঁতার কাটছে। আমাদের মোটামুটি শ্যুটটা হয়ে গেছে, আশা করি আউটকামটা খুব ভালো হবে। আর যদি টাইম থাকে আমিও এখন পুলে নামবো। এদের এখন মনে হয়েছে ডাইভ করবে। মুহু তো ভীষণ ভীতু, মুহু কি করবে জানি না, দেখা যাক কি করে। থাক বাবাই একই দিক। তুমি লাফিয়ে পড়। হ্যাঁ কর কর, এই তো। আচ্ছা আমরা চান ঠান করে রেডি হয়ে ফ্রেশ হয়ে চেক আউট করলাম, বেশ ভালোই গেল একটা দিন। মানে এরকম ভাবে আসলে কি হয় বলো তো, আরো 1 মাসের এনার্জি সঞ্চয় করে নিয়ে যাওয়া যায়, আরো কাজ ফাজ রিল্যাক্সে করা যায়, রিল্যাক্সে করার মতো এন্থু পাওয়া যায়। বাচ্চাগুলোরও পরীক্ষা শেষ হয়েছিল, তাই একটুখানি মুহু মজা হয়েছে তো। হ্যাঁ আগে এগিয়ে যাচ্ছ কেন? আরে আমার মাসে মার ও তো খেলছে তোমার সাথে। এই বৃষ্টি পড়ছে, দাঁড়াও রিসেপশনে গিয়ে কথা। আচ্ছা আমরা বেরিয়ে যাচ্ছি, খুব ভালো এনজয় করলাম একদিন। হোটেলটা মোটামুটি খুবই ভালো। এই প্রশান্ত, আমাদের রুম রেটটা কত ছিল বলো তো? দুটো রুমে 2500 এর ধারে পাশে। হ্যাঁ ওরকম ছিল, আর ব্রেকফাস্ট তোমার কমপ্লিমেন্টারি। তো খাওয়া দাওয়া মোটামুটি ভালোই ছিল, তো তোমরা আসতেই পারো। তো আমি কি ছিল বলেছি, ব্রেকফাস্ট আমি পুরো দেখিয়ে দিয়েছি ওদেরকে, আর তাও আমি ডেসক্রিপশনে হোটেলের নাম, ফোন নাম্বার সবকিছু তোমাদের দিয়ে দেবো। একদিন তোমরা আসতেই পারো, কলকাতা থেকে 1-2 ঘন্টার মধ্যে ভালোই লাগবে বাচ্চা আর ফ্যামিলি নিয়ে। ফেরোনোর মুখে একটু হালকা বৃষ্টি পড়ছে। হ্যাঁ আচ্ছা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। এই ব্লগটা আর লেন্দি করছি না। তাই আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড সবাই জানিও কমেন্ট করে কেমন লাগলো, আর সবাই সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকের মতো টাটা। तू की जाने प्यार